ন্যান্দোস নেই তো কি হয়েছে, এখন বাসা বসে বানিয়ে ফেলতে পারবেন এরকম একটি পেরি পেরি চিকেন। দেখেন এরকম একটি পারফেক্টলি সফট টেন্ডার পেরি পেরি চিকেন আপনি কিন্তু খুব ইজিলি বাসা বসে বানিয়ে ফেলতে পারবেন, যেটা যে কোনো দোকানের পেরি পেরি চিকেন থেকে ভালো হবে। এবং এটা টেস্টের ব্যাপারে যদি বলি, ভাই বিশ্বাস করেন দিস ইজ দ্য বেস্ট পেরি পেরি চিকেন এভার। তো এটা বানাতে 4 পিস চিকেন লেগ নিয়ে সল্ট আর পেপার দিয়ে এটাকে আধা ঘন্টা মেরিনেট করে রাখবো। এবার একটি ফুড প্রসেসরের মধ্যে দিয়ে দিব আস্ত একটি পেঁয়াজ, 10টা গার্লিক ক্লোভ, 3টা শুকনো মরিচ, 2টা রেড থাই চিলি, 3টা গ্রিন পেপার, 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন ব্ল্যাক পেপার, 1 টিস্পুন ব্রাউন সুগার, 1 টিস্পুন অরিগানো, 1 টিস্পুন মিক্স হার্ব, 1 টিস্পুন পাপরিকা। আমার কিন্তু এখানে 1 টিস্পুন চিলি পাউডার লাগতো। আর দিয়ে দিব 2 টেবিলস্পুন টমেটো পেস্ট, 4 টেবিলস্পুন লেবুর রস, দিচ্ছি অল্প একটু লেমন জেস, 3 টেবিলস্পুন হোয়াইট ভিনেগার, হাফ কাপ তেল, আর লাস্টলি হাফ কাপ ধনিয়া পাতা দিয়ে সবকিছু একসাথে ব্লেন্ড করে একটি পেস্ট বানিয়ে নিব। এবার আমাদের মেরিনেটেড চিকেনটা নিয়ে আমাদের স্পাইসের পেস্টটা দিয়ে এটাকে ভালো করে কোট করে নিব এন্ড ওভারনাইট মেরিনেট করে রাখবো। নাও একটি প্যানের উপর অল্প একটু তেল দিয়ে আমাদের মেরিনেটেড চিকেনটা দিয়ে দিব এবং 4 মিনিট করে 8 মিনিট বোথ সাইড ভেজে নিব। এট দিস স্টেজে একটি বেকিং ট্রের উপর আমাদের চিকেনগুলো দিয়ে আমাদের রেস্ট অফ দ্য মেরিনেশনগুলো ব্রাশ করে নিব এন্ড উপরতে ড্রিজল করে দিব অল্প একটু তেল। নাও ইনটু দ্য ইলেকট্রিক ওভেন 200 ডিগ্রি সেলসিয়াসে 35 মিনিট